ওং পরমাত্মা নামা। শুনছেন শ্রী শ্রী তুলসীদাসী রামায়ণ বালকাণ্ড, রস্যশৃঙ্গ কর্তৃক যজ্ঞ অনুষ্ঠান ও রানীদের গর্ভসঞ্চার। অযোধ্যা নগরে রাজা দশরথ নাম, রঘুকুল ধুরন্ধর খ্যাত সর্বস্থান। ধুরন্ধর অর্থাৎ যার তুলনা নাই। গুণের জলধি তিনি, জ্ঞানী মহাজ্ঞানী, শ্রীহরির প্রতি ভক্তি রাখেনি পমনি। তিনি রানী অতি প্রিয়া কৌশল্যাদি নাম, সবার আচার পুত খ্যাত সর্বস্থান। দৃঢ়প্রেম সবাকার প্রতির চরণে, পতির আদেশ সবে পালেন যতনে। হরিপদে রানীগণ অতি ভক্তিমতী, একদিন মনে মনে ভাবেন ভূপতি। অদ্যপি তনয় নাহি জন্মিল আমার, মহা দুঃখ সদা মম অন্তর মাঝার। এই রূপে মনে মনে করিয়া চিন্তন, গুরুগৃহে নরপাল করিলা গমন। গুরুপদে প্রণমিয়া বিনত মস্তকে, শুনালেন সুখ দুঃখ সকলই তাহাকে। শুনিয়া বশিষ্ঠ তবে রাজার বচন, বুঝালেন নানা রূপে তাহারে তখন। কিছুকাল ধৈর্য ধরি রহ নরবর, অবশ্য জন্মিবে তব চারিটি কোঙর। জগতের ভয় তারা করিবে হরণ, প্রসিদ্ধ হইবে সবে তৃণভুবন। এত বলি ঋষ্যশৃঙ্গে করি নিমন্ত্রণ, আনিলা বশিষ্ঠ ঋষি অযোধ্যা ভবন। পবিত্র পুত্রেষ্ঠি যজ্ঞ ঋষ্যশৃঙ্গ করে, আহতি দিলেন ঋষি ভক্তি সহকারে। চরু হস্তে অগ্নি তবে আবির্ভূত হন, রাজাদের সম্বোধি কহে মধুর বচন। বিচার করিল যাহাসি বিশিষ্ট মণি, সিদ্ধ হবে তাহা জানো ওহে নিরূপমণি। এই চরু ভাগ করিয়া তুমি, এই চরু অর্থাৎ যা জ্যোতিও পায় পান্না, এই চরু ভাগ তুমি করিয়া যতনে, সেবন করিতে দাও যোগ্য রানীগণে। এত বলি বহ্নিদেব হন তিরোধান, সহায় আসেন তবে নৃপতি ধীমান। কহে সভা সদগণে সকল কাহিনী, আনন্দ সাগরে ভাসে রঘুকুল মুনি। আনন্দ না ধরে তার রাজার অন্তরে, রানীগণে আহ্বানিয়া আনিল সত্তরে। কৌশল্যাদি তিন রানী করে আগমন, কৌশল্যারে অর্ধভাগে দিলেন রাজন। অর্ধ অংশ দুই ভাগ করি তারপরে, এক ভাগ দিলা রাজা কৈকেয়ী দেবীরে। অবশেষে যেই ভাগ রহিল তখন, দুই ভাগ তাহা পুনঃ করেন রাজন। কৌশল্যা তাহার এক অংশ যে লইয়, কৈকেয়ী অপর অংশ গ্রহণ করিল। দুইজন দুই অংশ করিয়া গ্রহণ, সুমিত্রার হস্তে তাহা করিলা অর্পণ। চরুপানে তিন রানী গর্ভবতী হয়, আনন্দ সাগরে ভাসে সবার হৃদয়। যখন আসিলা হরি গর্ভের মাঝারে, সকলের সুখ ঐশ্বর্য তদবধি বাড়ে। অন্তপুরে রানীদের সৌন্দর্য বাড়িল, মহাতেজ তারা সবে অঙ্গেতে ধরিল। এই রূপে সুখে কাল করেন যাপন, প্রভু আপন আগমন কাল দিল দর্শন। শ্রীরামাদি ভাতৃ চতুষ্টয়ের আবির্ভাব। শুভ লগ্ন শুভ তিথি শুভ যোগবার, যখন ঘটিল আসি অবনী মাঝার। আনন্দিত মন সবে হয় চরাচর, হেন কালে জন্মে আছি রাম রঘুবর। মধুমাস পুণ্যতিথি নবমীর দিনে, অভিজিৎ নক্ষত্রের উদয় গগনে। শুক্লপক্ষ দিবসের মধ্যভাগ হয়, নতি শীত নাতি কৃষ্ণ অতি সুকৃষ্ণ অতি সুখদয়। সর্বজন সুখপ্রদ কাল মনোহর, সুশীতল সুগন্ধ শীতল বায়ু বহে নিরন্তর। দেবগণ আনন্দিত অমর গগনগরে, পুলক বিরাজ করে সাধুর অন্তরে। বনভূমি কুসুমিত মরিকি সুন্দর, মুনি বিমণ্ডিত কিবা যতেক ভূধর। নদীতে অমৃত ধারা হয় বহমান, সুসময় বুঝি তবে ব্রহ্মামতিমান। দেবতাগণের সহ বিমান সাজায়, উপস্থিত হন সুখে গগন আসিয়ে। গন্ধর্বের হয় সুখে গান করে, অঞ্জলি অঞ্জলি পুষ্প বর্ষে শূন্য পরে। দুন্দুবির ধ্বনি হয় গগন উপর, স্তব করে নাগ ঋষি অমর নিকর। নানা রূপে দেবগণ বিনয় করিয়া, আপন আপন ধামে গেলেন চলিয়া। বিশ্বনাথ হরিয়া আসিয়া বির্ভূত হন, চরাচর জীব সব বাস আনন্দে মগন। কৌশল্যার গর্ভে জন্মে প্রভু দয়াময়, রূপ হেরি সুখে ভাসে মাতার হৃদয়। মুনিগুণ মুগ্ধ হয় রূপ দর্শনে, অভিরাম কিবা রূপ হেরিল নয়নে। নবঘন শ্যাম বর্ণ বঙ্গ মনোহর,
চারি ভুজে চারি বস্ত্র অতি শোভাকর, বনমালা শোভে কণ্ঠে অতি মনোরম, সুবিশাল মুরিকি বা যুগল নয়ন, দুই হাত জুড়ি তবে কৌশল্যা জননী, কহিতে লাগিলা তব সুমধুর বাণী, অনন্ত তোমার গুণ গো হে ভগবান, সদা গায় তব গুণ বেদ ও পুরাণ, দয়ার সাগর তুমি সুখের জলদি, শ্রুতি গায় সাধু গায় তুমি গুণমনুধি, আমার মঙ্গল আর ভক্তি হিত বর্তরে, আবির্ভূত হরি তুমি আমারও জঠরে, তব মায়া হইতে হয় ব্রহ্মাণ্ড সৃজন, অতির মুকুপে হয় বিশ্বগণন, কৌশল্যার এইরূপ শুনিয়া বচন, শিশুলীলা করিবারে ইচ্ছে জনার্দন, মনোরম কথা তাহা নানা কহিতে লাগিল, মাতৃহৃদে পুত্র স্নেহ তাহাতে জন্মিল, পুত্রভাব জ্ঞান করি জননী তখন, কহিলেন শুনবৎস আমার বচন, হেনরূপ ত্যাগ তুমি করহ তোমার, শৈশবের ভাবে করো সুখের সঞ্চার, মাতার ঐতেক বাক্য করিয়া শ্রবণ, শিশুরূপে হরি তবে করেন রোদন, মানে রামের চরিত্র হেন যেই জন গায়, অন্তিমে সে ভক্তজন হরিপদ পায়, ভবকূপে প্রভু নাহি পড়ে যেই জন, কাণ্ডারি রূপেতে হরি করেন তারণ, ভবকূপে অর্থাৎ সংসার কূপে, আর কাণ্ডারি রূপে কর্ণধার রূপে উদ্ধার করেন, শিশুর রদনধ্বনি শুনিয়া শ্রবণে যত রানী ছিল সব আসেন সেখানে, পুলকিত চিতে ধায় যত দাসীগণ, পুরবাসী সবে হয় আনন্দে মগন, পুত্র জন্ম কথা শুনি দশরথ রায়, ব্রহ্মানন্দ সুখে যেন পুলকিত কায়, প্রেমে কণ্টকিত হয় রাজ কলেবরে, অতীব চঞ্চল যেন বুদ্ধি হইয়া পড়ে, ভাবেন অন্তরে তবে ভূপতি তখন, শুভ হয় তার নাম করিলা শ্রবণ, সেই প্রভু আবির্ভূত হয় আমারও আগারে, অহোভাগ্য অহোভাগ্য বুঝিনু অন্তরে, এইরূপ চিন্তি রাজা আনন্দে মগন, বাদ্যকারে আদেশিলা করিতে বাদন, বৈশিষ্ট্য দেবের ওপরে আহ্বানি আনিল, বহু বিপ্র সহ গুরু তখনই আইল, শিশির মোহন রূপ করি দর্শন, সকলের স্মৃতি হয় বরসে মগন, সেই রূপ বর্ণিতে পারে হেন সাধ্যকার, যত দেখে তত ইচ্ছা বাড়ে সব আকার, নান্দিমুখ শ্রাদ্ধ করি বিধানে তখন, জাত ধর্ম যথা বিধি করে সমাপন, বিপ্রগণ ডাকি রাজা নানা দান করে, নানা বস্ত্র অন্ন বস্ত্র স্বর্ণমণি ধেনু কে গুণিতে পারে, তরুণ পতাকা ভজে সফিল নগর, কুসুম বর্ষণ হয় নগর উপর, ব্রহ্মানন্দে নিমগণ হইল সকলে, নারীগণ দ্রুতগত আসে দলে দলে, বেশভূষা যথাযথ করিয়া ধারণ, স্বর্ণ থালে শুভদ্রব্য করিয়া গ্রহণ, স্বর্ণ কুম্ভ কুম্ভ পক্ষ দেশে ধারণ করিয়া, প্রবেশিল রাজপুরী নারীরা আসিয়া, সুমঙ্গল গীত গায়ে যত নারীগণ, বিধানে আরতি কার্য করে সম্পাদন, বালকের পদতলে পড়িল সকলে, পুনঃ পুনঃ শিশু মুখ হেরে কুতূহলে, বন্দিসুত মগধাদি যাহারা ছিল, রাম গুণ গানে মত্ত সকলে হইল, সবাকারে নানা দান করেন ভূত ভূপতি, পরিতুষ্ট হয় যত আগন্তু সংহতি, তাহাদিকে রাজা যাহা করেন প্রদান, অন্যের তাহারা তাহা করে সম্প্রদান, নগরের পথে পড়ে কুমকুম চন্দন, মৃগ মদ রসে পথ হইল কর্দম, বিবিধ উৎসবে হয় প্রতি ঘরে ঘরে, প্রভু আবির্ভাবে সখা সবার অন্তরে, যেখানে যেখানে আছে নর নারীগণ, পরম আনন্দে সবে হয় নিমগণ, কৈকেয়ী সুমিত্রা পরে প্রসবে সন্তান, মনোহর মহাবীর ধীর বুদ্ধিমান, অযোধ্যার সুখ ঐশ্বর্য কে বর্ণিতে পারে, অনন্ত বা সরস্বতী বর্ণিবারে নারে, দেখিতে দেখিতে রাত্রি করে আগমন, মিলিবে প্রভুর শনি যেন সেই মন, সংকুচিতম হয় মন রাম সূর্য হেরি, সন্ধ্যারূপ রহে হেন স্থির রূপ করি, আগরু ধূপের ধূম উঠে চারি ভিতে, মন্দিরের মণি শোভে তারকা রূপেতে, কঞ্চন কলস সব যাহা শোভা পায়, চন্দ্র সম জ্ঞান যেন হতেছে তথায়, সুখ শ্রাব্য বেদ ধ্বনি হয় ঘরে ঘরে, সন্ধ্যাকালে পক্ষী যেন কলরব করে, এই কৌতুক দিবাকর করি দর্শন, এক মাস স্থির ভাবে করিলা তখন, মাস তুল্য হয় দিবা কিবা চমৎকার, কে ভই বুঝিতে নারে মরম তাহার,
শরৎ ভাস্কর দেব রহেন তথায়, ও রাত্রির উদয় নাহি হইবারে পায়। এ রহস্য বুঝিতে না পারে কোনো জন, গুণগান করি তবে চলেন তপন। মুনি নাগ দেব আদি এসেছিল যারা, মহোৎসব দেখি তবে ফিরিল তাহারা। সৌভাগ্য মানিয়া সবে করেন গমন, আপন আপন গৃহে গায়ে সব জন। আরও এক গুপ্ত কথা শুনো গিরিসুতে, তব প্রেম এই হেতু করি পুলকিত চিতে। ভূখণ্ডী বায়স শ্রেষ্ঠ আমি দুইজন, নররূপ এই কালে ধরিনু ধারণ। কেহ না জানিতে ইহা পারিল সংসারে, প্রেম সুখে ভাসি আমি আনন্দ অন্তরে। ভোলা হন হয় মম জানহ ভবানী, যেখানে সেখানে এই ভাবে আমি ভ্রমি। শুভ করে রামলীলা জানে সেই জন, করুণা করেন তারে রঘুকুল ধন। যে জন যে ইচ্ছা করি আসে অযোধ্যায়, তাহারে তাহাই দেন দশরথ রায়। হীরক ঘটক হস্তি অথবা কাঞ্চন, বস্ত্র অলঙ্কার রাজা করে বিতরণ। সন্তুষ্টা করিলা রাজা মন সবাকার, অদেয় কিছুই নাহি আছিল তাহার। মনেরও আনন্দে সব আশীর্বাদ করে, চারি পুত্র চিরজীবী রহুক সংসারে। শ্রীরামাদি শৈশব লীলা ও নামকরণ অন্নপ্রাশনাদি সম্পাদন। আনন্দে সকলে কাল এরূপে কাটায়, দিবারাত্রি ভেদ কিছু বুঝিতে না পায়। নামকরণের কাল ক্রমে উপনীত, মুনির ডাকান রাজা হইয়া তরিত। মুনির পূজা করি মুনিবরে করিলা রাজন, শিশুদের নাম স্থির করহ এখন। মুনি কহে শুনো শুনো ওহে নরপতি, নাম সংখ্যা বলো করে বলো কাহারও শকতি। বৃদ্ধি বুদ্ধি অনুসারে তাহা বলিব এখন, ওহে নিব মন দিয়া করহ শ্রবণ। জ্যেষ্ঠ পুত্র হন তব আনন্দ সাগর, সুখের আধার ইনি ওহে নিপবর। তিন লোক সুখী হয় ইহার কৃপায়, রাম নাম এই হেতু রাখিতে জুয়ায়। বিশ্বেরও করেন ইনি ভরণ পোষণ, ভরত তাহার নাম দ্বিতীয় নন্দন। সুলক্ষণ পূর্ণ তিনি রাম প্রিয়তম, সকল গুণের তিনি ধাম তিনি লক্ষণ। চতুর্থ তনয় তব যেই জন হয়, তাহার ছুটিল শত্রু বিনষ্ট নিশ্চয়। সেই হেতু শত্রুঘ্ন নাম তাহার হইল, এই চারি পুত্র তব খ্যাত ভূমণ্ডল। শিব প্রাণ ঋষি ধন চারিটি নন্দন, শৈশবের লীলারসে সদা নিমগন। বাল্য হইতে রাম পদে লক্ষণের রতি, রাম বিনা কিছু নাহি জানেন সুমতি। রতি অর্থাৎ অনুরাগ। শত্রুঘ্ন ভরত দোহে যেন এক প্রাণ, ভরতের ভৃত্য সম শত্রুঘ্ন ধীমান। যুগ্ম দুই যুগ্ম গৌর শ্যাম অতি মনোহর, পিতা মাতা সুখে পাশে দেখি নিরন্তর। রূপে গুণে সুখ ভাবে চারিটি সমান, তথাপি অধিক তাহে শ্রীরাম ধীমান। কৃপাচন্দ্র প্রকটিত অন্তর মাঝারে, রাজহাস্যরষ্টি যোগে তাহা কিবা শোভা ধরে। জননী যখন ক্রোড়ে করিয়া ধারণ, পালঙ্ক উপরে বহু করেন স্থাপন। এসো বাপ বলিয়া বদনে, জানান কতই স্নেহ সদা সর্বক্ষণে। সর্বত্র ব্যাপিয়া যিনি করেন বসতি, ব্রহ্ম নিরঞ্জন বলি তাহার আখ্যাতি। নির্গুণ পুরুষ যিনি নিত্য সনাতন, সুখ দুঃখ ব্যতীত তিনি বেদের বচন। ভক্তিবশে সেই প্রভু কৌশল্যার কোলে, বালক রূপেতে লালাক নানা ক্রীড়া খেলে। রূপ হেরি কোটি কাম হারিয়া পালায়, অবনী কোমল কিবা শরীর তাহার। নীল পদ্ম যিনি কান্তি অতি মনোহর, সজল জলদ বর্ণ করি কি সুন্দর। রক্ত পদ্ম জ্যোতি ধরে নখর কিরণ, পদ্ম দলে মতি যেন হয় সুশোভন। ধ্বজ বজ্রাঙ্কুশ চিহ্ন শোভিছে চরণে, নূপুর বাজিছে তাহে মোহে মুনিবরে। উদরে বিবলি শোভে অতি মনোহর, কুটিতে কিঙ্কিনি বাজে মরিকি সুন্দর। সুগভীর নাভিদেশ সুন্দর সুঠাম, সুবিশাল বাহুযুগ হয় লম্বমান। বিবিধ ভূষণে বাহু হয় সুবশি শোভিত, ব্যাঘ্র নখ শোভে কিবা বক্ষেতে সংস্থিত। রত্নমালা দোলে বক্ষে অতি মনোহর, মধ্যমণি সম্বন্ধিত দেখিতে সুন্দর। কণ্ঠদেশ কম্বু সম অতি বিমোহন, সুন্দর চিবুক কিবা হরে জনমন। মদনের কান্তি যিনি মদন মোহন বদন,
অরুণ অধর তাহে অতি সুশোভন, বিচিত্র তিলক শোভে নাসিকা উপরে, কর্ণ যুগ্ম শোভে কিবা লোকমন হরে, সুন্দর কপল শোভে অতি মনোহর, আধ কথা ফলিকে সুন্দর, পদ্মচক্ষুদ্বয় কিবা সুনীল বরণ, আকর্ণ বিস্তৃত মরি অতি মনোরম, কুটিল ভ্রুকুটি শোভে বদন উপরে, মুরকি কুঞ্চিত কেশ জন মনোহরে, চিক্কণ কুঞ্চিত কেশে যত্ন সহকারে, রচনা করেন মাতা পরম আদরে, শরীরে ঘাগরা শোভে সুতুপিত বরণ, হাঁটু গাড়ি চলে শিশু হরে মাতৃমন, যেরূপ বর্ণিতে বেদ কহু নাহি পারে, অত্যন্ত অক্ষম হম তাহা বর্ণিবারে, মোহের অতীত যিনি বিনন্দ নিলয়, বাক্য জ্ঞানে তার তত্ত্ব স্থির নাহি হয়, ইন্দ্রের পরবারে তার অবস্থিতি, পিতৃমাতৃ প্রেমে বশ সেই বিশ্বপতি, পবিত্র শৈশবলীলা করেন অদ্ভুত, হয়েরি মাতৃপিতৃমন সদা পুলকিত, অযোধ্যা নগরে বাস করে যতজন, সকলেই সুখী রামে করি দর্শন, রামের চরণে যার রতি সর্বক্ষণ, ভবানী গো হয় তার সফল জীবন, রামেতে বিমুখ হয় যেই অভাজন, ভবের বন্ধন তার না হয় খণ্ডন, মায়া বশীভূত বটে সর্ব চরাচর, কিন্তু সেই মায়া ভীত রামের গোচর, ভ্রুকুটি বিলাস প্রভু করেন যখন, নাচিতে নাচিতে মায়া করে পলায়ন, হেন ইহেন প্রভুকে ছাড়ি বলতো ভবানী, কাহারে ভুজিবে তার এই সুলোপানি, কায় মন বাক্যে যদি রামে ভজা যায়, সুখের সাগরে ভাসে প্রভুর কৃপায়, এই রূপে বাল্য খেলা করেন শ্রীরাম, অযোধ্যাবাসীরা সব সুখে ভাসমান, জননী অঙ্কেতে তারে করিয়া ধারণ, আনন্দে দোলান কিংবা করিয়া যতন, পালঙ্ক উপরে রাখি কোন বা সময়, ঝুলায়ন হয়তো হয়ন কত আনন্দ হৃদয়, প্রেমেতে মগন রহে কৌশল্যা জননী, কোথা দিয়ে যায় চলি দিবস যামিনী, সুত স্নেহ বসে মাতা কখনো কখনো, বাল্যলীলা মহোৎসব করি সম্পাদন, সেই লীলা গান করে হরিষ অন্তরে, মন প্রাণ সিক্ত হয় এহেন প্রকারে, একদা জননী স্নান করায় রামেরে, পালঙ্কে শোয়ানো বেশ করিয়া আদরে, ইষ্টদেবী পূজা হেতু আপনি তখন, স্নান হেতু যথাস্থানে করেন গমন, স্নান শেষে পূজা করি ভক্তি সহকারে, নৈবেদ্য প্রদান করে বিধি অনুসারে, তারপরে পাকশালে করিয়া গমন, তথাকার কার্য যাহা করি সমাপন, পূজাস্থানে আসিলেন ফিরি পুনরায়, দেখেন বালক আসিল সে নৈবেদ্য খায়, আসিলেন ভয়ে মাতা পালঙ্কের কাছে, দেখেন শ্রীরাম শুয়ে পালঙ্কেই আছে, পুনরায় পূজাস্থানে করেন গমন, দেখেন বালক করে নৈবেদ্য ভোজন, ইহা দেখি জননীর কাঁপিল হৃদয়, এখানে সেখানে দুই স্থানেই তো নয়, মনে মনে চিনতে মাতা বুঝিমতি ভ্রম, অথবা ইহার আছে অপর কারণ, জননীর চিন্তা করি কুল হেরি ভগবান, হাসিতে হাসিতে উঠি তখনও ধীমান, জননীর নিজের রূপ করানো দর্শন, যেই রূপ গায় দেব সদা সর্বক্ষণ, দেখেন কৌশল্যা চাহি রামের শরীরে, অনন্ত ব্রহ্মাণ্ড সবে রামের ভিতরে, রোমের বিবরে, অর্থাৎ রোম কূপে কূপে, কত সূর্য কত চন্দ্র কত মহেশ্বর, কত ব্রহ্মা কত নদ কানন নাগ সাগর, কত গিরি কত পৃথ্বী কাল ধর্মস্থান, রামের শরীরে সব করে অবস্থান, বলবতী মায়া তার খ্যাত চরাচর, ভয়তে দাঁড়ায় আছে দুই জুড়ি কর, সংসার বন্ধন ছুটি তাহারে দেখিয়া, করপুট তার অগ্রে দাঁড়াইয়া মায়া, দেখিয়া রোমাঞ্চ হয় কৌশল্যা শরীরে, চক্ষুমুদি রাম পদে প্রণিপাত করে, মাতারে বিস্মিত হেরি শ্রীরাম তখন, শিশুরূপ পুনরায় করিল গ্রহণ, ভয়তে কৌশল্যা রানী কাঁপে থর থর, মুখে তার বাক্য মাত্র কিছু নাহি স্ফুরে, মাতারে হিরিয়া ভীত শ্রীরাম তখন, কহিলেন মিষ্ট ভাষে মধুর বচন, যা যা দেখিলে মাগো প্রভু কারো পাশ, প্রকাশ না করো ইহা কহিন বিশেষ, এত শুনি মাতা তবে জুড়ি দুই কর, বিনয় কহেন শুনো হে গদাধর, একমাত্র প্রভু তুমি বুঝিনু এখন, মা ভয় আর মম না করি কখন, এই রূপে বাল্যলীলা করি দয়াময়, আনন্দে করিলা পূর্ণ ভক্তের হৃদয়, এইভাবে
কিছুদিন বিগত হইল, চারি ভ্রাতা শশীকলা সমান বাড়িল। চূড়াকরণের কাল সমাগত হয়, সে কাজ সারিলা সে গুরু মহোদয়। বিস্তর দক্ষিণা লোভী যত বিপ্রগণ, আশীর্বাদ করি সবে আনন্দ মগন। অপূর্ব স্বভাব ধরে রাজসূতগণ, চারিদিকে হর্ষ হরে করেন ভ্রমণ। চায় মনোবাক্য যারে বুঝিবারে নারী, সে প্রভু ভ্রমেন দশা রথাঙ্গনে ফিরি। ভোজন করিতে যদি ডাকেন নিপতি, শিশুদল ছাড়ি নাহি আসে বিশ্বপতি। ডাকিতেন কিন্তু যবে কৌশল্যা জননী, নাচিতে নাচিতে আসে প্রভু গুণমণি। নেতি নেতি বাক্য যারা বেদ নাহি পায়, কৌশল্যা ধরিয়া তারি অঙ্কেতে লুকায়। নেতি নেতি এটা নয় ওটা নয়, আর অন্ত নাহি পান দেব দিবঙ্গর। কৌশল্যা ধারেন তারে অঙ্কের উপর, ধূলিমাখা অঙ্গে যবে আসেন শ্রীরাম। হাসি হাসি লন কোলে নিপতি ধীমান, চপল চরিত্র রাম বসলে প্রহারে আহারে। চপল চঞ্চল প্রকৃতি, চারিদিকে ঘন ঘন দৃষ্টিপাত করে। সুবিধা পাইলে রাম করে পলায়ন, ধরিলে তাহারে প্রভু কহারে তখন। দুধিয়ার অন্ন লাগে মুহের উপর, বালক স্বভাব যেন দেখি মনোহরে। গান করে শ্রুতি সদা যার গুণগণ, অনন্ত তাহার তত্ত্ব না পান তখন। শারদা বা শম্ভু তার তত্ত্ব নাহি জানে, শারদা অর্থাৎ দুর্গা, শম্ভু দুর্গা সরস্বতী, শম্ভু মহাদেব, যে প্রভু করেন লীলা পুলকিত মনে। রাম প্রেমী মন নাহি তাহাদেরও মজে, তাহাদেরও পৃথায় জন্ম ধরণীর মাঝে। কৌমার অবস্থা যবে হইল উদয়, উপবিত দেন আসি গুরু মহাশয়। শিক্ষা হেতু যান রাম গুরুর ভবন, অল্প দিনে সব শিক্ষা করে সম্পাদন। চারি বেদ হয় যার নিঃশ্বাস সমান, সেজন করেন শিক্ষা বিচিত্র বিধান। সর্বগুণ গুণবান হলেন যখন, সর্ববিদ্যা শিক্ষা যবে হয় সমাপন। বিনয় গুণিতে গুণী হন যেন কালে, যয়োচিত খেলা রাম সেই কালে খেলে। ধনুর্বাণ করতলে করেন গ্রহণ, দেখিয়া অপূর্ব রূপ মুগ্ধ সর্বজন। চারি ভাতা সেই পথে বিচরণ করে, স্তব্ধভাবে দেখে নর রমণিনী করে। যাহারা করেন রাম বাস অযোধ্যা নগরে, পুরুষ রমণী বৃদ্ধ বালকাদি করে। প্রাণেরও অধিক ভালোবাসেন রামেরে, কৃপাময় দয়াশীল সবার উপরে। মিত্রগণে বন্ধুগণে আর সখাগণে, সঙ্গে করি ভ্রমে রাম নিত্য বনে বনে। মৃগয়া করেন রাম কানন ভিতর, উপযুক্ত পশু দেখি বধেন সত্তর। মৃগয়া করেন পশু করিয়া নয়ন, হাসিতে হাসিতে নিপে দেখানো তখন। বাম স্বরে সেই পশু দেহ ত্যাগ করে, পবিত্র হইয়া যেই যায় সুরপুরে। ভাতৃগণ শনে সুখে করেন আহার, মাতৃ আজ্ঞা পিতৃ আজ্ঞা পালে অনিবার। পুরবাসী সবে সুখী কে রূপেতে হয়, করেন যত্নে তাহারা দয়াময়। বেদ পুরাণ আদি পাঠ নিত্য নিত্য শুনে, বুঝাইয়া দেন তবে পরে সব ভাতৃগণে। প্রতিদিন প্রাতঃকালে করি গাত্রোত্থান, পিতৃ মাতৃ পদে রাম করেন প্রণাম। গুরুগণে নমস্কার করেন যতনে, হেন ভক্তিকে বা কোথা দেখেছে নয়নে। নানা কাজে নগরেতে করেন ভ্রমণ, দেখি রাজা দশরথ আনন্দে মগন। সর্বব্যাপী ইচ্ছাময় যিনি গুণধর, আনন্দ ভক্তের আনন্দ হেতু সেই গদাধর। বিচিত্র বিবিধ লীলা করি প্রদর্শন, প্রবাসী সবাকার করিলেন মন। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শুনবেন বালকাণ্ডে বিশ্বামিত্র সহ রাম লক্ষ্মণের গমন এবং সুবাহু তারকা নিধন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।